মতো হবে না, এটা হচ্ছে যে উল্টা। দেখেন কি রকম উল্টা, আমি খুলে খুলে ফেলি আগে, এই খুলতে দেখাই আপনাদেরকে। এটা ভিতরের গার্ড সহ সম্পূর্ণ কিছু উল্টাই হবে ফিটিং। বডির থেকে মেশিনটা আগে দুটোটা খুলে নিতে হবে, খুলে হচ্ছে যে খুলে ফেলতে হবে, আগে কমপ্লিট খুলে ফেলতে হবে। খোলার সময় আমি সবসময় বলি আপনারা সেফটি দেখেন, এগুলো সব কিছু উল্টা ফিটিং করছিল, যিনি ফিটিং করছিল, যে কাজ করছিল সব কিছু উল্টা। আপনারা যে কারো দিয়ে কাজ করাবেন না জিনিসগুলা, এই দেখেন কিভাবে ফিটিং করতে হয়। এটাতে গার্ডটা হবে দর্শন এইভাবে, কিন্তু মেশিনটা কমপ্লিট উল্টাই হবে, এরকম হবে না। এই গার্ডটা এরকম হবে, কিন্তু পিছনের পার্টটা হবে উল্টা। এটা আমরা এরকমই ফিটিং করতাম আগে, এখন ঘুরে যাবে, এখন ঘুরে ফেললাম, এই উল্টাই ফিটিং হবে। দেখেন এখনও ওই সেম আগের মেশিন ফিটিংয়ের মতো হবে, 3 আঙ্গুলেই ফিটিং করবেন, কিন্তু গার্ডটা উল্টে যাবে। অনেকেই আগের মেশিনটাতে উল্টা ফিটিং করছিলেন, যেটা উল্টা ফিটিং করছিলেন এই মেশিনে এসে এটা কারেক্ট হয়ে যাবে, এরকমই। ফিটিং করার পর দেখাচ্ছি আমি, ফায়ার করবে, অটো ফায়ার করবে এবং সম্পূর্ণ ক্লিয়ার করে চুলাটা জ্বালাবো আমরা। এটা সম্পূর্ণ একটা স্টেপ ছিল, ফেলে রাখা হয়েছিল চুলাটা, অকেজু পরে ছিল। কমপ্লিট কাজ করব জিনিসটাতে। নিপলটা দেখেন, এই হাতের মাথায় নিপলটা দেখেন, নিপলটাও কলে গেছে, কমপ্লিট কলে গেছে। এই সব কিছু ওকে করব। বলতে গেলে একটা রিভিউ সেশন দেখতে পারেন, দুজনকে একসাথেই করাচ্ছি কাজটা। আর মেকানিক স্কুলে এই জিনিসটা আমি দুজনকে একসাথে করাচ্ছি। এই বুলেটটা দিতে একটু ভিতরে সেপেই দিতে হবে। দেন এটা হচ্ছে লাগাবো, সেপে ধরবো এবং সুইচ দিয়ে মারবো, মেরে দেখবো যে এটা ফায়ার করে কিনা। দেখেন এটা অটো ফায়ার করতেছে, ওকে আছে, এটা অটো ফায়ার করতেছে। এই পাশেরটাও হয়ে গেছে, দুজনেই একসাথে করতেছে, প্রতিযোগিতার মতো করে করতেছে। দুজনেই মেকানিক স্কুলের স্টুডেন্ট, দুজনেই একসাথে দ্রুত কাজ করতেছে, কে কার আগে করতে পারে এরকমই অবস্থা। আমার এখানে একসাথে 20 জন কাজ শিখে, 20 জনেই হচ্ছে যে গ্যাসের চুলা রিপেয়ারিং এর কাজ শিখতেছে। রিপেয়ারিং কিভাবে করতেছে দেখেন, অটো ফায়ার করতেছে, ওকে হয়ে গেছে। এখন নাটটা টাইট দিয়ে দিবে এবং বোর্ডের সাথে চুলাটার বোর্ডের সাথে মেশিনটা ফিটিং করে নিবি, ইগনিশিয়ানটা ফিটিং করে নিবি। একটা হয় নাই, এটা আবার খুলতে হবে। এটা ফায়ার করতেছে, অটো ফায়ার করতেছে, এখন দেন ফিটিং করে ফেলবে বোর্ডের সাথে। এই দেখেন এই নিপলটার এই একটা সামান্য লক পড়ে যাওয়াতে এখানে আমরা তার দিয়ে লকটা দেওয়ার চেষ্টা করতেছি। এই গুনার তার দিয়ে হচ্ছে আমরা লকটা দিয়ে দিচ্ছি। দেখেন লকটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে লকটা লাগাই দিলাম। অনেক সময় এই সামান্য জিনিসের জন্য আপনার একটা নিপল চেঞ্জ করা লাগে, পুরাটাই চেঞ্জ করা লাগে। এটা আমরা তার দিয়ে অটোমেটিকলি করে দিছি। মেকানিক কাজ করা মানেই হচ্ছে আপনার বাসায় ফেলে রাখা টুকটাক জিনিস দিয়ে আপনার থেকে কাজ করে নিতে হবে, কাজটা সমাধান করতে হবে, যে কোনো কাজই। আমি সবসময় মেকানিক স্কুলে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে আপনাদের কাজে আসবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে হচ্ছে আমার চ্যানেলটা আগাই যাচ্ছে। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের অবশ্যই একটা কাজের জিনিস দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনাদের সবসময় কাজে আসবে এই জিনিসগুলা। কারণ হচ্ছে প্রত্যেক বাড়িতে হচ্ছে যে গ্যাসের চুলাগুলো রয়েছে। অনেকে মনে করেন হচ্ছে এখন আপনার কাজে আসতেছে না, দেখবেন এক সময় খুবই কাজে আসতেছে। আপনারা অনেক সময় মেকানিক পান না, অনেক সময় মেকানিক পেলেও ভালো সার্ভিসিং পান না। এই সার্ভিসিংয়ের জন্য কাজগুলো জানা দরকার। আপনাদের নিজের থেকে জানলে এই মেকানিকেরা আপনাদেরকে অনেক সময় টকিয়ে টাকা বেশি নিয়ে কাজ করায়, তারপরে হচ্ছে যে আপনারা দেন ভালো সার্ভিসিং পান না।
পরবর্তীতে একেবারেই চুলাটা ফেলে দিতে হয়, এই অবস্থায় হয়ে যায়। আমার এখানে অনেকেই কাস্টমার আসে এরকম অভিযোগ নিয়ে, আপনার থেকে চুলাটা কাজ করাইলাম, এখন চুলাটা একেবারেই কাজ করতেছে না। অনেক দামি দামি চুলা আপনারা ফেলে দেন ভালোভাবে সার্ভিসিং না পাওয়ার কারণে। দেন আপনারা যখন এই জিনিসগুলো ভালো করে শিখবেন, জানবেন, তখন হচ্ছে আপনাদের এই সমস্যাগুলো হবে না। এই কেবলের এই ওয়াশারটা অবশ্যই দিতে হবে, না হলে হচ্ছে যে আপনাদের কেবলটা সরে যাবে, পজিশন থেকে সবসময় সরে যাবে। ফিটিং করে দিবে, ভালো করে ফিটিং করবেন। ফিটিং করে দেন এখন চুলাটা বার্নারগুলো ফিটিং করব, তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো। এবং দেওয়ার পর অনেকদিন পরে ছিল তেল ইউজ করবেন। সবসময় আপনারা মেশিনটা ভালো রাখার জন্য তেল অয়েল ইউজ করবেন, কোকোনাট অয়েল, নারকেল তেল যেটা বলি আমরা, নারকেল তেল ইউজ করবেন। এখানে অন্য কোনো তেল ইউজ করবেন না। পিচ্ছিল থেকে আপনি নারকেল তেল ইউজ করলে মেশিনটা সার্ভিসিং ভালো দিবে। এই নাট এই বা স্ক্রু দুটোটা ভালো করে টাইট দিবেন, সবসময় স্ক্রুগুলো ভালো করে টাইট দিবেন। আমি নাট বললে অনেকে এটা বলে যে নাট না, এটা স্ক্রু না ভাই, এটা নাটই। স্ক্রু যেটা হবে ওটা হচ্ছে যে সামনের দিকে হচ্ছে যে সেল থাকবে, আর এটা নাট, এটা ছোটো নাট বলতে পারেন, আমরা নাট বলি অনেকে। নাট আর স্ক্রু কি কথা। এই কালামটা খুবই সেফটি, এটা ভালো করে টাইট দিবেন সবসময়। আপনাদের বাসা বাড়িতেও চেক করবেন, অনেক সময় নাড়াচাড়ার কারণে লস হয়ে যেতে পারে। ভালো করে টাইট করে দিবেন এবং বার্নারটা দেখেন টেনে ধরে বার্নারটা ফিটিং করবেন। দুজনে একসাথে লাগাচ্ছে, দুজনে কিন্তু একইভাবে একই সাথে কাজ করতেছে, দ্রুত কাজ করতেছে। বার্নারের লকটা লাগাই দিবেন। এটা লক লাগাই দেওয়ার পর আপনারা এক পাশ অবশ্যই বাঁকা করে দিবেন, না হলে হচ্ছে সোজা করে দেখেন বাঁকা করে দিছি আমরা। সোজা করে দিলে এক পাশ হচ্ছে আপনার খুলে যেতে পারে। অনেকে বাসায় মহিলারা রান্না করে, বোনেরা রান্না করে, এদের হচ্ছে যে এরা ভয়ে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, না জানার কারণে ভয় পায়। সেজন্য এটা সেফটির কারণে লকটা ভালো করে লাগাই দিবেন, এক পাশ বাঁকা করে দিবেন। প্লাস বা কোনো একটা স্ক্রুড্রাইভার দিয়ে বাঁকা করে দিলে হয়ে যাবে। এক পাশ বাঁকা করে দিবেন, ভালো করে বাঁকা করে দিলে হচ্ছে জিনিসগুলো পড়বে না। এখন চুলাটা জ্বালাবো, দেখেন স্ক্র্যাপটা একেবারে নতুন করে ফেলছি, এখন ভালো হয়ে গেছে। দেখেন চুলাটা জ্বলতেছে, কিন্তু আগুন সার্ভিস প্রতিটা ছিদ্রতে আসে না। এইরকম যদি হয় আপনার চুলাতে, আপনি অবশ্যই নিচের অ্যাডজাস্টের পিনটা অ্যাডজাস্ট করে দিলে এর সমাধান হয়ে যাবে। আগুন যদি লাপাই লাপাই আসে, ভালো করে প্রত্যেকটা ছিদ্র দিয়ে যদি আগুন না আসে, হচ্ছে যে আপনি নিচে অ্যাডজাস্টের পিন যেটা আছে ওটা যদি একটু অ্যাডজাস্ট করে দেন, যেমন এটাতে আসতেছে না, এটাতে একটু বেশি আসতেছে, কালি হবে।